তোমরা কেমন আছো? আজকে আমি তোমাদেরকে দেখাবো আমি কীভাবে তোমার এটা তোমাদের কাছে উল্টে লাগবে, কারণ আসলে এটা একটা বাংলাদেশের মানচিত্র, তো এটা অনেক উল্টা লাগছে তোমাদের কাছে। তো তোমরা এখানে তোমাদেরকে দেখতে পাচ্ছ। আচ্ছা থাক, তো এখানে আজকে আমরা ঠিক তোমাদেরকে দেখাই ঠিক এই পাজলগুলো আমরা এখানে মিলাবো। তো আজকে কি, তো অবশ্যই তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না, এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে, এবং ভিডিওটা শুরু করা যাক। চলো। তো প্রথমে আমরা কি করব, এটাকে এক পাশে রাখবো, কিছুটা সরাই। তো রাখার পর আমরা কি করবো, এটা আজকে আমি এটা দেখে দেখে করবো। ওকে, এটা এখানে রাখি। এবার আমরা সর্বপ্রথমে আমরা কি করবো, আমরা কক্সবাজার খুঁজি। কক্সবাজার, এটা কি খাগড়াছড়ি না, রাঙামাটি। কক্সবাজার, এটা কি কক্সবাজার? হ্যাঁ, এই তো কক্সবাজার। কক্সবাজার বসবে এইখানে। এবার আমরা খুঁজি রাঙামাটি। রাঙামাটি, এটা কি রাঙামাটি? হ্যাঁ, এই তো রাঙামাটি। রাঙামাটি বসবে এইখানে। তা আমরা এবার লাগাবো এটা কি লেখা, বান্দরবান। তো এটা বসবে ঠিক এখানে। বান্দরবান হচ্ছে লিটারলি কক্সবাজার পাশে। আমি ট্যুর দিতে পারি বান্দরবানে অনেক পরে। তো তোমাদের সাথে দেখা হবে ওই বান্দরবানের ভিডিওটা, ওইটা অনেক সুন্দর হবে। ওকে, তো আমাদের একটু খুঁজি। এটা কি চট্টগ্রাম? ও, চট্টগ্রাম তো বুঝবে। তো এবার এই পিসটা বাকি, এই পিসটা পাবো খাগড়াছড়ি মনে হয় এটা, তাই না? খাগড়াছড়ি, আমরা এটা দেখি। এটা খাগড়াছড়ি, তাহলে খাগড়াছড়ি বসবে এখানে। এরপর আমি কি করবো, ফেনী বসাবো। ফেনী হচ্ছে এখানে। আমি ওই যে একটা ভিডিও করেছিলাম ফেনীতে, ঠিক এখানেই লেখা। আচ্ছা থাক, তো এখানেই লেখা ফেনী। তোমাদেরকে দেখাতে তো ভুলে গিয়েছে, আসলে এটা সত্যটা হচ্ছে এটা দেখতে ওই যে ইউটিউব প্লে বাটনে যেগুলো ইউজ করে, এটা হচ্ছে ওই যে এই জিনিসটা হচ্ছে ওইটাতে ইউজ করে। তো আমি কী করবো, ফেনী করে গেল, আমি আবার ফেনী হারাই ফেললাম। না, এই তো আমি ফেনী লাগানোর পর এখানে একটা বসবে। এখানে বসবে হলো এটা, কারণ আমি এটা আগে মিলিয়েছিলাম। এটার নাম কি, আমি সবুজ পার্ট, এখানে কয়েকটা পার্ট আছে যেগুলো কিনে কালার আছে। এটা হচ্ছে সবুজ পার্ট। আমি সবুজ পার্টটা শেষ করব। এই পিসটা কোথায় লাগবে আমি একটু দেখি আগে। এটা কি কি লেখা, লক্ষ্মী পড়তে পারতেছি না, অন্য জায়গা নেই। লক্ষ্মীপুর। ওকে, তো লক্ষ্মীপুরটা দিব হচ্ছে এখানে। তো বসলো লক্ষ্মীপুর। এরপর কোনটা কি লেখা জানি না কি লেখা, তো আমি ওইটা খুঁজে ওই পিসটা কোথায়। আচ্ছা, কুমিল্লা খুঁজে, কুমিল্লাও লাগবে। নেক্সট হইল কই চাঁদপুর। এটা চাঁদপুর, তো চাঁদপুর বসবে এখানে। এরপর হচ্ছে চাঁদপুর, কুমিল্লা উপর হচ্ছে এটা বসবে। কি লেখা, ব্রাহ্মণবাড়িয়া বসবে। তো ব্রাহ্মণবাড়িয়া বসার পর এই সাইডটা আমি জানি, এই সাইডে প্রথমে বসবে হচ্ছে সিলেট। এখানে শুধু চারটাই বসবে, সিলেট, আর একটা হলো হবিগঞ্জ মনে হয়। হবিগঞ্জ না, তাও তো হ্যাঁ, হবিগঞ্জ এটা। এরপর আমি তো ক্যামেরাটা হোল্ড করার জন্য ক্যামেরাম্যান এখন নাই, কারণ ক্যামেরাম্যান গেছে সেই ক্যামেরাম্যান কোথাও আমি জানি না।
তো এরপর আমি কী করবো, এটা দিব ঠিক এইখানে। আমার ক্যামেরাটা ধরতে খুব কষ্ট হচ্ছে। আও ভাই দূর বসবে এইখানে। এটা ঠিক কর, মানে একটা ঠিক করতে গেলে সবগুলোই ভেঙে যায়। এবার কি করব, এটা বসাবো এইখানে। এরপর আমি বসাবো কোথায় কোথায় একটু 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 এটা বসাবো। এটা হচ্ছে তুমি এখানে, এরপর এটা হচ্ছে এইখানে। এরপর এখানে বসবে হলো এটা বসবে এইখানে। এরপর হচ্ছে এই যে এটা বসবে, এটা হচ্ছে এইভাবে বসবে, কারণ এটা এভাবেই বসার নিয়ম। এবার বসছে। এবার আমাদের এসেটটা মনে হয় কমপ্লিট। হ্যাঁ, আমাদের হচ্ছে এটা কমপ্লিট, এটা কমপ্লিট, আর এটা কমপ্লিট। এরপর আমরা কমপ্লিট করবো সাদা আর হলুদ, এরপর লাল আর এটা, এরপর হচ্ছে সবার লাস্টে হচ্ছে এটা। ওকে, আর এখন আমরা করবো হচ্ছে সাদাটা। তো আমরা সাদা হচ্ছে প্রথমে, এটা হচ্ছে এখানে ভোলা, এটা না কি লেখা, ভোলা, হ্যাঁ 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 ভোলা। এরপর হচ্ছে বরগুনা বসবে, বরগুনা, এই যে বরগুনা, এটা বসবে এইখানে। বসে না কেন, এই পাজলগুলো না অনেক কঠিন। আসলে এই পাজলটা আমার বেস্ট ফ্রেন্ড আমাকে গিফট করেছে, যেটি কি না মানে আমার ইউটিউব চ্যানেলের লোগোটা ওইটার পাশে, আমার পাশে যে আছে মানে কালো করে যার কপালে একটা টিপ মানে স্টার দেয়া, ও হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড। ও আমাকে এটা গিফট করেছিল, আমি একদিন ঘুরতে গিয়েছিলাম সেখানে। তো এরপর আমরা দিব হচ্ছে এটা কি, পটুয়াখালী। অনেক মজার একটা নাম, পটুয়াখালী। বসে না, এটা বসানো অনেক কঠিন। বরগুনাটা সরাই, পটুয়াখালী চাপ দিয়ে লাগাই, বরগুনা এখানে। কিছু করলো না, ঠিক আছে। তো সাদা পাট কি শেষ? না না সরি, সাদা পাট শেষ হয়নি, সাদা পাট আছে। তো আমরা কী করবো, সাদা পাট একদম ছোটোটা এখানে এসে লাগাবো। কোথায় জানি লাগবে এটা, এই তো এইখানে। এবার আমাদেরকে নিতে হবে সাদা লম্বা এটা। এরপর হচ্ছে আরেকটা আছে, যেটা হচ্ছে বরিশাল। তো আমরা বরিশালটা নিয়ে আমরা এটা এখানে দিই। তো এটা আমি অনেকবার মিলিয়েছি, কিন্তু এটা অত সহজ না। তো আমাদের সাদা পাটটা কমপ্লিট। এবার হচ্ছে এই হলুদ পাটটা, মানে এটা বলা, আমরা কী করবো, এই পিসটা নিয়ে এই পিসটা এখানে নেওয়ার পর আমরা এটা লাগাবো। তো লাগালাম। এরপর হচ্ছে এইটা, এই যে আমি এটা লাগাই, এরপর তো ওকে। তো আমার লাগানো, তো এখন তোমরা বলছো যে বঙ্গোপসাগরটা আমি কেন খুলছি না, কারণ এটা আসলে খোলা যায় না। এটা খুলতে গেলে পুরো সুন্দর জিনিসটা ভেঙে যাবে, তো আমি এটা খুলতে পারি না, কারণ এটা হচ্ছে সুপার গ্লু দিয়ে ফিক্সড, মানে এই জিনিসটার সাথে ফিক্সড। এখন এটা খোলা অনেক মুশকিল, এটা মানে এটা খোলাও যায় না, শুধুমাত্র এগুলোই খোলা যায়, কিন্তু এটা খোলা যায় না, এটা কখনোই খোলা যাবে না, এটা অসম্ভব। আর এটা তোমাদের এই পাজেলটা যদি তোমাদের কাছে যদি থাকে, কখনোই এই বঙ্গোপসাগরটা খুলবে না। খুলতে গেলে তোমাদের খেলনাটা ভেঙে যাবে। ওকে, তো বি কেয়ারফুল। এরপর আমাদের এই হলুদ পাটের উপরে বসবে যশোর। যশোর কোথায়, তো যশোরটা উল্টা হয়ে আছে। এই যে যশোরটা দেখতে কিছুটা এরকম, যশোর বসবে এইভাবে। তো আমি যশোরটা বসাই। ও ব্যথা পেয়েছে, এরপর হচ্ছে এটা বসবে এখানে। এরপর হচ্ছে বসবে হলো, তো এটার নাম কি,
চুয়া কি চুয়াডাঙ্গা নাকি কি দিয়ে আমি ভুলে গিয়েছি, জানি না। আচ্ছা থাক, এটা বসবে এখানে। এরপর হলো কোথায় এটা মনে হয়, এই তো হ্যাঁ, এটার নাম কি, মোহেরপুর বসবে এইখানে। তো মোহেরপুর বসানো শেষ। এরপর বসবে হচ্ছে জাহাজহালা, এটা বসবে ঠিক এইভাবে। বসানোর পর আমরা দেখতে পাচ্ছি এতটুকু আমাদের হচ্ছে। তো আমাদের হচ্ছে মেনলি এখন হচ্ছে আমাদের এটা নাম কি, মাগুরা হচ্ছে সবচেয়ে ছোটটা, এটা আমরা দিব এইখানে। সরি, মাগুরা না, মানে এই পাজেলের মধ্যে সবচেয়ে ছোট হচ্ছে এটা মনে হয়, আমার মনে হচ্ছে এটা সবচেয়ে ছোট। এটা মোহেরপুর লেখা যায়, এই মোহেরপুর ধরলাম আর এটা খুলে গেল। মাগুরা এখানে, আর নারাইল বসবে হচ্ছে এখানে। দাঁড়া, আমি এটা ফিক্সড করে নিই। এরপর আমি কি করব, তো সাই আমার এটা শেষ, এতটুকু শেষ। এবার আমি কি করব, আমি এখান থেকে পাবনা না কোনটা তুলবো, কোথায় এটার নাম কি, চাপাইন বাবু কি লেখা আমি জানি না, আমি পড়তে পারতেছি না, এগুলো অনেক কঠিন কঠিন নাম। এবার হচ্ছে এটার নাম কি, নাউগা, নাউগা। এরপর হচ্ছে আমাদের লাগবে এটা রাজশাহী বসবে এখানে। এরপর রাজশাহীর পর হচ্ছে এটা বসবে, দাঁড়াও কোথায় তো নাটোর বসবে হচ্ছে এখানে। এরপর নাটোরের উপর বসবে না, নাটোরের নিচে বসবে কি লেখা জানি না, ওই শেপটা, আচ্ছা পাবনা বসবে, নাটোরের নিচে পাবনা, পাবনাটা বসাই। এই যে পাবনা বসলো, মাগুরাটা বারবার খুলে যাচ্ছে। এবার কি করবো, আমরা পাবনার উপর বসাবো এই পিসটা, যেটা কিনা এই পিসটা, এটার নাম কি, সিরাজগঞ্জ মনে হয়। তো আমি কি করবো, এটা এখানে দেখা, এটা বারবার খুলে যাচ্ছে, আমি এটা একটু পজ করি ভিডিও। তো এটা কারণ এরপর এটা উপরে বসবে হচ্ছে এটা, আমার হাতে খালি এগুলো আটকাই যাচ্ছে। এরপর কি করবো, এটা তো এটা লাগার পর আমরা দিব হচ্ছে এটা জাহাজের মতো। এটা তো আমাদের লাল পাটটা কমপ্লিট। এরপর হচ্ছে এ পাটটা পর এ পাটটা, তো দুইটা পাট বাকি, দুইটা। তো আমি ওই পাটটা করা শুরু করে দিই। প্রথমে আমরা বসাবো হচ্ছে এটার নাম কি, লালমনিরহাট বসবো হচ্ছে এখানে। দেখি সাইডটা অন্ধকার হয়ে যায়। লালমনিরহাট বসবো হচ্ছে এখানে, দাঁড়াও বসাচ্ছি। লালমনিরহাট বসলো। এরপর বসবে কি লেখা, পঞ্চগড় বসবে এইখানে। এরপর বসবে হলো কি, এই যে এই পিসটা একটু এই পিসটা হচ্ছে এভাবে বসবে। এবার আমি কি করবো, এটা লাগানোর পর আমাকে দিতে হবে হচ্ছে এটাও বসবে না, সরি এটা বসবে হচ্ছে কোথায়, এটা বসবে হচ্ছে এইখানে। বসার পর এই জায়গাটা হচ্ছে ফাঁকা থাকবে, ফাঁকা না, এই সাইডে থাকবে হচ্ছে ঠাকুরগাঁও বসবে হচ্ছে এভাবে। এরপর বসবে হচ্ছে কি লেখা, কুড়িগ্রাম হচ্ছে এখানে। এরপর বসবে গাইবান্ধা বসবে এইখানে। গাইবান্ধা লাগে না, গাইবান্ধার উপর বসবে রংপুর বসার পর এবার
আমাদের লাস্ট বি নট লিস্ট ফাইনালটা বসবে। তো এখানে হচ্ছে ঢাকা, যেখান থেকে এখানে আমি ভিডিও করছি। এটা হচ্ছে বাংলাদেশের রাজধানী ঢাকা। তো আমি প্রথমে সবার আগে নিই হচ্ছে টাঙ্গাইল। টাঙ্গাইল বসবে কোথায়? এইখানে। এখানে পর এটার নিচে, টাঙ্গাইলের নিচে বসবে এই শার্কের মতো এটা। এটা কোথায়? কোথায়? ও তো শার্কের মতো এটা বসবে এইখানে। এখানে বসার পর আমি কি করবো, এটা এখানে বসবে হচ্ছে রাজবাড়ি না কি রাজবাড়ি। ওমা, এটা জেলার নাম রাজবাড়ি, আমি এটা আগে জানতাম না। তো যাই হোক, এটা এখানে দিই। দেওয়ার পর আমি কি করবো, এই পিসটা বসাবো। দাঁড়াও, আমি আগে পিসটা খুঁজি। তো পিসটা খোঁজার পর এটা বসবে এইখানে। এরপর এটা বসবে এইখানে। এরপর এটা এখানে বসবে কি লেখা, সতীর, তো কিছুই জানি না, থাক। এরপর কি হবে, গাজীপুর কোথায় বসবে? ঠিক তো, গাজীপুর বসবে এখানে। গাজীপুর এখানে। এরপর ঢাকা বসবে এইখানে। তো আমি ঢাকাটা বসিয়ে দিই। ঢাকা বসো, কি তো ঢাকা বসলো। বসার পরে এরপর আমি কী করবো, মনীষ না কি যে লেখা জানি না, থাক। এটা দিব এখানে। দেওয়ার পর এটা দিব হচ্ছে এখানে। এরপর হচ্ছে এটা আমাদের লাস্ট বি নট লিস্ট, এটা হচ্ছে এখানে। তো আমাদের ফাইনাল রেজাল্ট হলো এটা। তো আমি এটা একটু বাড়িয়ে দিই, আগে এগুলো একটু কাজ শেষ। তো আজকে ভিডিওটা এতটুকু পর্যন্ত। তো